হ্যালো, ওয়েলকাম টু মাই চ্যানেল হ্যাংলা। হ্যাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সিঙ্গারা। সিঙ্গারা প্রায় প্রত্যেকেই খেতে খুব ভালোবাসে, আর সেই সিঙ্গারা যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে তো সন্ধেটা পুরো জমে যায়। তো চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক। সিঙ্গারা বানানোর জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি একটা বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 6 চামচ তেল। এখানে আমি রিফাইন্ড অয়েল ইউজ করছি। এবার ময়দাটা তেলের সাথে ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে অল্প করে জল ঢেলে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার ময়দাটাকে 25 থেকে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ময়দাটা একটু শক্ত করে মাখতে হবে। এবার সিঙ্গারার পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য আমি কিছুটা পরিমাণ আলু সেদ্ধ করে নিয়েছি এবং সেটাকে হাত দিয়ে ভেঙে নিয়েছি। এবার কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে কয়েকটা চিনে বাদাম দিয়ে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও স্বাদ মতো নুন। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আলুটা দিয়ে দেব। এবার মশলাটা ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা চিনে বাদামগুলো এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। পুর রেডি। এবার এটা একটা পাত্রে তুলে রাখবো। এবার মেখে রাখা ময়দা থেকে লেচি কেটে নেব এবং সেটাকে একটু লম্বা করে বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার এটাকে সিঙ্গারার আকারে গড়ে নেব। অল্প জল লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে এভাবে ফোল্ড করে নিতে হবে। একটু হাত দিয়ে চেপে চেপে নিতে হবে যাতে খুলে না যায়। এবার পুরটা গড়ে নেব। এবার জল দিয়ে ভালো করে মুখটা চেপে চেপে বন্ধ করে দিতে হবে।
এইভাবে সমস্ত সিঙ্গারাগুলো গড়ে নেব। সব সিঙ্গারাগুলো গড়া হয়ে গেছে। এবার কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব বেশি গরম না হয়। সিঙ্গারাগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে সব সিঙ্গারাগুলো ভেজে নেব। আমাদের গরম গরম মুচমুচে সিঙ্গারা রেডি। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।